তুষার ঝড়ে বিপর্যস্ত চিলির মধ্যাঞ্চল পাহাড়ি এলাকায় বরফে আটকা পড়ে প্রায় ২৫০ গাড়ি। জরুরি বিভাগের সাথে উদ্ধার কাজে যোগ দিয়েছে সেনাবাহিনী। সবার আগে নিরাপদে বের করে নেওয়া হয় গাড়িগুলোর চালক ও যাত্রীদের। কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। বুলডোজার দিয়ে পরিষ্কার করা হচ্ছে বরফ। এ পর্যন্ত সরিয়ে নেওয়া সম্ভব হয়েছে ২ শতাধিক গাড়ি। এখনও উদ্ধার করা যায়নি কয়েকটি ট্রাক। চলছে অভিযান।